আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি জনি সালাউদ্দিন আমার ইউটিউবের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। আজকে আপনাদেরকে নিয়ে যাব ঈশ্বরদী স্টেশন। ঈশ্বরদী স্টেশনে দেখাবো আপনাদেরকে ইন্ডিয়ান ট্রেন। তো চলেন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম ঈশ্বরদী স্টেশনে। এটি হলো ঈশ্বরদী স্টেশনের ওভারব্রিজ। এখান থেকেই আমরা এখন প্ল্যাটফর্মের দিকে সামনে যাব। ওভারব্রিজ থেকে আমরা এখন নিচের দিকে 1 নাম্বার এবং 2 নাম্বার প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি। এই হলো 1 নাম্বার এবং 2 নাম্বার প্ল্যাটফর্ম। হ্যাঁ বন্ধুরা, 1 নাম্বার এবং 2 নাম্বার প্ল্যাটফর্ম দেখার পর এখন আমরা ওভারব্রিজে হয়ে যাব 3 নাম্বার এবং 4 নাম্বার প্ল্যাটফর্মের দিকে। তাই এখন আমরা এই হেঁটে যাচ্ছি 3 নাম্বার এবং 4 নাম্বার প্ল্যাটফর্মে। এই হলো সিঁড়ি থেকে নেমে আমরা যাব 3 নাম্বার এবং 4 নাম্বার প্ল্যাটফর্মের দিকে। এবং আপনারা আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন। বন্ধুরা, এখন একটি ট্রেন আসবে। এই ট্রেনটি হলো ইন্ডিয়ার কলকাতা থেকে ছেড়ে আসছে। এটি যাবে ঢাকায়। এখানে ঈশ্বরদী স্টেশনে এটি স্টপেজ দেবে। এরপর এখান থেকে সরাসরি ঢাকায় যেয়ে থামবে। মৈত্রী এক্সপ্রেস। দেখেন, এই হলো ইন্ডিয়ান ট্রেন। বন্ধুরা, এখানে ইন্ডিয়ান আরেকটি ট্রেন দাঁড়িয়ে আছে। এটিও যাবে কলকাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরেকটি ট্রেন আসছে। এটি হলো আমাদের বাংলাদেশের ট্রেন। এটি ঢাকা হয়ে যাবে কলকাতা। এই হলো আমাদের বাংলাদেশের মৈত্রী এক্সপ্রেস। এটি ঢাকা থেকে সরাসরি যাবে কলকাতা। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এই ভিডিওটি আমার এক বন্ধু জীবন করে এনে দিয়েছে, তাকে অনেক ধন্যবাদ। এবং আপনারা আমার ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাকে আরও ভিডিও করার সুযোগ দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আবার দেখা।